i5 প্লাস স্মার্ট ব্যান্ড সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, আনবক্সিং করব। i5 প্লাস স্মার্ট ব্যান্ডটার ব্লুটুথ ভার্সন হচ্ছে 4.0, ওয়াটারপ্রুফ রেটিং হচ্ছে IP67, স্ক্রিন টাইপ হচ্ছে OLED, স্ক্রিন রেজুলেশন হচ্ছে 128x32 অর্থাৎ 128x32, ব্যাটারি টাইপ হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 75 mAh। বক্সের মধ্যে সচরাচর একটা ম্যানুয়াল থাকে আর একটা স্মার্ট ব্যান্ড থাকে, এটার কোনো এক্সট্রা চার্জার থাকে না। এটা অনেক কাস্টমারই করছেন, বাট এটার সাথে কোনো কিন্তু এক্সট্রা চার্জার দেয়া থাকে না। কিভাবে আমরা চার্জ দিব সেটা আগে দেখে নিই। স্মার্ট ব্যান্ডটার মধ্যেই যে ডিভাইসটা আগে আমাকে বের করতে হবে। এটার বেল্টটা কিন্তু চমৎকার বেল্ট, দেখতে অনেক সুন্দর। স্ট্যান্ড বাই টাইম হচ্ছে অ্যাবাউট 5 থেকে 7 দিন। আর সাইজ হচ্ছে, এটা ডাইমেনশন যেটা থিকনেস হচ্ছে 0.9 সেন্টিমিটার অবলিক 0.35 ইঞ্চিস। ডায়াল ডায়ামিটার হচ্ছে 1.9 সেন্টিমিটার অবলিক 0.75 ইঞ্চিস। আর ব্যান্ডের উইথ হচ্ছে 1.9 সেন্টিমিটার অবলিক 0.75। প্রথমে আমরা ডিভাইসটা খুলে পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে পারলে ভালো সচরাচর, কারণ পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিলে বোঝা যায় যে চার্জ নিচ্ছে কিনা। কারণ নতুন ব্যান্ডগুলো যে কোনো অ্যাডাপ্টারে লাগাইলে সাথে সাথে কিছু আসে না, সো এই জন্য আমি পাওয়ার ব্যাংক দিয়ে চেক করতে পারি, এটাই বেটার। কিছুক্ষণ চার্জ দিতে হবে, মিনিমাম 2 ঘন্টা থেকে 3 ঘন্টার প্রথম অবস্থায় আমি চার্জ দিব। এটা আইফোন দিয়েও আমি সেট আপ করতে পারবো, অ্যান্ড্রয়েড দিয়েও সেট আপ করতে পারবো। পরবর্তী দ্বিতীয় ভিডিওতে আমরা এটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো প্রথমে আমরা লম্বা চূড়া চার্জ দিই, 3 ঘন্টা চার্জ দিলে মোটামুটি ফুল চার্জ হবে, দেন আমরা এটা ইউজ করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ ডিটেলস আলোচনা করব। ধন্যবাদ।